আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার সর্দি লাগছে। So, এটা আমি কি দিলাম? এক্সট্রিমলি সরি। এটা কি দিলাম আমি? হাঁচি দিলাম। সো হাঁচি তোর ইংরেজি কি বলতে পারেন? হাঁচি তো আমরা দিতেই থাকি, অনেক হাঁচি দিই। সো হাঁচির ইংরেজি কি জানেন? চলেন আজকে হাঁচির ওয়ার্ডটাকে শিখে নিই। হাঁচির ইংরেজি হচ্ছে স্নিজিং। কি বললাম? স্নিজিং। বলেন স্নিজিং অর্থ কি? হাঁচি। হাসি না কিন্তু, হাঁচি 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 যে দিলাম এরকম স্নিজিং হাঁচি। তাহলে কি শিখলাম আমরা? স্নিজিং হাসি। এখন আপনি ওয়ার্ডটা কিভাবে মেমোরাইজ করবেন? অনলি মিনিমাম 5 টাইমস ইউ হ্যাভ টু সে এভরিডে। যে স্নিজিং হাঁচি, স্নিজিং হাঁচি। আপনি বলেন এখনই 5বার ট্রাই করেন, স্নিজিং হাঁচি। 5বার বলার পরে ফার্স্ট স্টেপ আমি 5বার বলবো। সেকেন্ড কাজ কি? আমি এটা দিয়ে একটা সেন্টেন্স মেক করবো। কি কিরকম? আমি একটা যে বাংলা সেন্টেন্স মেক করেছি, আপনি এভাবে একটা করতে পারেন অথবা এটাকেও প্র্যাকটিস করতে পারেন। যেমন স্নিজিং অ্যান্ড ফিভার করোনার লক্ষণ। স্নিজিং অ্যান্ড ফিভার করোনার লক্ষণ। এখন স্নিজিং কি তাহলে কি হলো? হাঁচি এবং ফিভার। ফিভার কিন্তু আমরা আগের এপিসোডে শিখেছি। ফিভার অর্থ কি বলেন? তো আপনি কি পারতেছেন না ফিভার? তাহলে আগের এপিসোডগুলো দেখে নেন, 9টা ওয়ার্ড চলে গেছে, ওইগুলো দেখে নেন। ফিভার অর্থ আছে, ফিভার অর্থ হচ্ছে জ্বর। তাহলে স্নিজিং অ্যান্ড ফিভার কি হইলো? হাসি এবং জ্বর করোনার লক্ষণ। এই যে মহামারী, এখন এই যে মহামারী ইংরেজি কি আপনি কিন্তু ওখানে শিখে আসছি, এপিডেমিক। এপিডেমিক অর্থ কি? মহামারী। এই যে করোনার যে এপিডেমিক চলতেছে, মহামারী চলতেছে, এই মহামারীর এই এপিডেমিকের লক্ষণ হচ্ছে কি? স্নিজিং অ্যান্ড ফিভারও কি এই এপিডেমিকের লক্ষণ, অর্থাৎ এই মহামারীর লক্ষণ, অর্থাৎ করোনার লক্ষণ। সকলে গাইস এনজয় করতেছেন এবং রিপিট করেন। হ্যাঁ, এগুলো বারবার রিপিট করেন, দেখবেন আপনি স্লোলি অ্যান্ড শিওরলি বিলিভ দ্যাট ইউ আর ইনক্রিজিং ডে বাই ডে। ওকে, আজকের মতো পর্যন্তই। শেয়ার করেন কাইন্ডলি প্লিজ। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগবে এবং আপনিও একসঙ্গে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।